হাসি খুশি মানুষটা হঠাৎ যদি চুপ হয়ে যায় তাহলে বুঝতে হবে আঘাতটা বাইরে নয়, ভিতরে পাইছে। আচ্ছা, আমাকে একটু বলবা, পৃথিবীতে এমন কোন সম্পর্ক আছে যে সম্পর্কের মধ্যে রাগারাগি অভিমান হয় না? এটা সম্পর্কের মধ্যেই হয়। আমি বিশ্বাস করি আমাদের মধ্যে একটু বেশি হয়ে গেছিল, কিন্তু আমি কি কখনো তোমাকে পুরো দোষ দিছি? ভুল তো আমারও হয়েছিল অনেক। আসলে তুমি যদি চাইতা তাহলে আজ তুমি অন্য কারো সাথে আর আমি একা থাকতাম না। আর মনে রেখো, মানুষের কর্মফল কখনোই মানুষের সাথে বেইমানি করে না। কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে।